হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর ভালো তো আমাদের থাকতেই হবে। আর আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। একজন আমায় রিকোয়েস্ট করেছিল যে স্পাইসি ফুড ইটিং সঙ্গে হেঁচকি চ্যালেঞ্জ। এবার অনেকদিন ধরেই করব মানে সে পরপর 2-3টে আমার ভিডিওতে একই কমেন্ট করে গেছে যে হেঁচকি চ্যালেঞ্জ স্পাইসি ফুড ইটিং তার সঙ্গে হেঁচকি চ্যালেঞ্জ। আর এই দেখো আমি তার জন্য নিয়ে এসেছি। দেখো গরম গরম ধোয়া বেরোচ্ছে, বুঝতেই পারছো। এই যে নুডলস আছে, আর এই দেখো এই যে লাল আর এই যে সবুজ যেটা দেখতে পাচ্ছ, এই যে এই দেখো কাঁচা লঙ্কা কোচানো আছে। কাঁচা লঙ্কা তোমরা কতটা বুঝতে পারছো আমি বুঝতে পারছি না। আর এইগুলো হচ্ছে মটরশুঁটি আছে, এই যে এইগুলো মটরশুঁটি। আর এই যে এইগুলো হচ্ছে কাঁচা লঙ্কা আছে, আর তার সঙ্গে পাকা লঙ্কা ছিল, পাকা লঙ্কাও দিয়ে দিয়েছি। নুডলস, আর এর সঙ্গে এতে আমি চিলি সসও মিশিয়েছি যাতে আরো স্পাইসি হয়। আর তোমাদের সামনে নিয়ে এসেছি এই দেখো, এটা কি বলতো, গোলমরিচের গুঁড়ো। এই প্যাকেটটা আমি ঢেলে দেবো আরো স্পাইসি করার জন্য। এই দেখো ঢেলে দিলাম। জানি না হেঁচকি হবে কিনা, কারণ সবসময় তো মানুষের হেঁচকি হয় না। তাও আমি রিকোয়েস্ট রাখার জন্য আমি এটা চেষ্টা করব, রিকোয়েস্টটা রাখার চেষ্টা করছি। আমি জানি না হেঁচকি হবে কি হবে না। এটাকে মিক্স করে নিই। কতটা বুঝতে পারছি আমি বুঝতে পারছি না, দাঁড়াও। এটাকে মিক্স করে নিই। আরে বুঝতেই পারছো এটা কতটা স্পাইসি হয়েছে। আমি ঝাল খুব কম খাই। কিছু কিছু জিনিস ঝাল খেতে ভালো লাগে, আবার কিছু কিছু জিনিস একদমই ঝাল আমি পছন্দ করি না। চলো স্টার্ট করি, ভয় লাগছে আমার দেখে। গরম অবস্থায় না ঝালটা আরো যেন বেশি লাগছে। প্রচন্ড ঝাল, প্রচন্ড। হেঁচকি খুব কম হয়, ওই জন্য ভিডিওটা অনেক দেরি করে নিয়ে এলাম। ওই দেখো গুলো হাই করছে। ওকে আলাদা করে দিলাম, ওর মতো ও খাচ্ছে। হাই দোস্ত, হাই দোস্ত। খাও। তোমারটা লঙ্কা দিইনি তো, আমি তো আমারটাই দিয়েছি। তোমার লঙ্কা ছাড়া দিয়েছি। ঝাল লাগছে আমার। তোমার লঙ্কা দিইনি তো। না মা, খাবো না বাবা। না আমি ঝাল খাবো না, আমি জল খাবো না, তুমি খাও। গুল্লু আমার ঝাল দেখে গুল্লু দৌড়ে আমার জন্য জল আনতে গেছে।
এগুলো পুরো জ্বলে যাচ্ছে। চ্যালেঞ্জ যখন নিয়েছি পুরোটাই খাবো, যতই ঝাল লাগুক। গরমটা থাকার জন্য না আরো বেশি ঝাল লাগছে। দেখবে যে কোনো গরম জিনিস খেলে আরো বেশি ঝাল লাগে। এখন ধোয়া উঠছে। জল খাও। কোনো তো হেঁচকি উঠলো না, কিছুই হলো না। আমার হেঁচকি সচরাচর হয় না, তাই অনেকদিন পর ভিডিওটা আনলাম। জানি আমার হবে না। নাক দিয়ে জল গড়িয়েই যাচ্ছে। ঠিক আছে, হেঁচকি যখন হলো না, অন্য আরেকদিন আবার চেষ্টা করব। ভিডিওটা আমি এখানেই শেষ করব। পারছি না, জল খেতে হবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর এই দেখো, গুল্লো আমার জন্য জল নিয়ে এসছে। দাঁড়াও দাঁড়াও, এই দেখো, গুল্লো আমার জন্য জল নিয়ে এসছে। ওর মাকে ঝালের অবস্থায় দেখে আর থাকতে পারেনি, তাই মায়ের জন্য জল নিয়ে এসছে। ঠিক আছে, চলো জলটা খেয়ে নি। চলো তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো। বাই।